আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সিঙ্গার ফ্রিজের এই কনডেন্সার লিক, এইটা কনডেন্সার লাগিয়ে গ্যাস চার্জ করব। আমরা প্রথমে কম্প্রেসারটা খুলে নিলাম। কম্প্রেসার খুলে নেওয়ার পর দেখলাম কম্প্রেসারে ঠিকমতো পাম্প করে কিনা। তারপরে আমরা এটার মধ্যে বক্স কনডেন্সার আছে, বডিতে যে কনডেন্সার এইটা লিক। আমরা সেই ক্ষেত্রে বাহিরে একটা 10 লেয়ারের একটা কনডেন্সার লাগিয়ে দিব। 10 লেয়ার কনডেন্সার লাগানোর পরে আমরা আগের যে কনডেন্সারটা আছে ওটা বাদ দিয়ে নতুন করে এটার সাথে যুক্ত করব। যে কনডেন্সারটা লাগানো হলো এটার এই 10 লেয়ারের কনডেন্সার, এটার সাথে আমরা বক্স কনডেন্সারের সাথে যুক্ত করব। বক্স কনডেন্সারটা কম্প্রেসারের ডিসচার্জের সাথে লাগাবো এবং বক্স কনডেন্সারের আরেক মাথা কনডেন্সারের এক মাথায় লাগিয়ে দিব এবং কনডেন্সারের আরেক